হায় হায়। আরে মোটু, আমার কাছে একটু জল দেই। আমিও দেই পাতলু। পাতলু, আমাকে একটু জল দাও না, আমার কলে জল পড়ছে না। ঠিক আছে মোটু, এই নাও। আরে মোটু, আমার কলেও না জল পড়ছে না, একটু জল দাও না। পাতলু, আমি জল দিতে পারি যদি তুমি আমাকে 1 বস্তা টাকা দাও। মোটু, আমার কাছে তো টাকা নেই। যদি সবাই এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে কি তুমি আমাকে একটু জল দেবে? তাই নাকি? আরে পাতলু, তুমি আমার জল কি পুরো কলটাই নিয়ে নাও।